দিনে যদি একবার ফেসবুকে আসি তো শুরু হয়ে যায় মেসেঞ্জার অত্যাচার। হাই হ্যালো, কেমন আছেন, যদি ভুল ক্রমে বলে ফেলি আলহামদুলিল্লাহ ভালো আছি, ব্যাস হয়ে গেল। এবার কি নাম, কি করেন, বিবাহিত কি না, বাচ্চা কাচ্চা আছে কি না, ভাইয়া কি করে, বাসা কোথায়, আচ্ছা একটা ছবি দেন, আসেন ভিডিও কলে একটু কল দিচ্ছি, কলটা ধরেন। ওফ, কেন বাবা তোদেরকে এত বায়োডাটা আমার কেন দিতে হবে? আমি কি তোদের কাছে চাকরি ইন্টারভিউ দিতে বসছি? তারপরও শেষ নাই। এরপর যদি ফোন দেয়, আসে ফোন যদি না ধরি, ভিডিও কল দেয়, ভিডিও কল যদি না ধরি, তাহলে শুরু হয়ে যায় আরেক অত্যাচার। কি কথা বলতে লজ্জা লাগে? এত দামাক কেন, দামাক ভালো না, এত দামাক ভালো না, এত অহংকার ভালো না। ওরে বাবা রে বাবা, তোদের কাছে তো কৈফিয়ত দিতে হবে কেন হবে বল?